আসসালামু আলাইকুম। তামান্না রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। তামান্না রান্নাঘরে আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি সুস্বাদু সবজির ডালের রেসিপি নিয়ে। আমি আপনাদের আজকে তৈরি করে দেখাবো বাঁধাকপি ও মসুর ডাল দিয়ে সবজির ডাল। চলুন দেখিয়ে দিই কিভাবে আমি এই সবজির ডাল তৈরি করব। বাঁধাকপির সবজি ডাল তৈরি করার জন্য আমি একটা বাঁধাকপির অর্ধেক পরিমাণ এরকম করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ মসুরের ডাল। এই ডালটা আমি এই ফাঁকে প্রেসারে দিয়ে সিদ্ধ করে নিব। এই বাঁধাকপিটা আমি একটু লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিব। এতে করে বাঁধাকপির যে কাঁচা গন্ধটা আছে তা আর থাকবে না। বাঁধাকপির মধ্যে আমি 1/2 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব আর 1/4 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। এবার বাঁধাকপিটা হলুদ ও লবণ দিয়ে মেখে নিয়ে 10 মিনিটের জন্য রেখে দিব। আর এই 10 মিনিটের মধ্যে 2-3 মিনিট পর পর আমি বাঁধাকপিগুলো আবার একটু করে উল্টিয়ে পাল্টিয়ে মাখিয়ে নিব। এতে করে বাঁধাকপিগুলো তাড়াতাড়ি নরম হয়ে আসবে এবং পানি ছেড়ে দিবে। 10 মিনিটের জন্য আমি বাঁধাকপিগুলো এভাবে রেখে দিচ্ছি। আর এর মাঝে আমি ডালটা প্রেসারে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। বন্ধুরা, আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গিয়েছে। এবার আমি ওই প্যানের মধ্যে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই সবজির ডাল রান্না করার জন্য সরিষার তেলটাই ব্যবহার করব। আমি ফোড়ন দেওয়ার জন্য 2টো শুকনো মরিচ নিয়েছি আর একটা তেজপাতা এরকম 2 টুকরো করে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব 1/2 চা চামচ পরিমাণ কালো জিরা। 10 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নিব। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কোয়া থেতো করে নিয়েছি। এখন এর মধ্যে এগুলো দিয়ে দিব আর একটু নেড়ে চেড়ে নিব। একটা পেঁয়াজ আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি, সেটাও এখন এর মধ্যে দিয়ে দিব। প্রায় 30 সেকেন্ডের মতো ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা লাল করে নিব। পেঁয়াজ ও রসুনগুলো হালকা লাল হয়ে গিয়েছে। এখানে 2টো ছোট সাইজের টমেটো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। এগুলো এখন এর মধ্যে দিয়ে দিব। আর টমেটোগুলোর মধ্যে 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিব। তাহলে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে আসবে। একটু নেড়ে চেড়ে নিব। আমি এখানে একটি পেঁয়াজ কলি এভাবে কেটে নিয়েছি। এগুলো এখন এর মধ্যে দিয়ে দিব। আবার একটু নেড়ে চেড়ে নিব। এখানে 1/4 কাপ পরিমাণ মটরশুঁটি নিয়েছি, সেটাও এখন এর মধ্যে দিয়ে দিব। এখন এই সবগুলো উপকরণ প্রায় 1 মিনিটের মতো এভাবে ভেজে নিব। মটরশুঁটির একটা কাঁচা গন্ধ আছে, সেই গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিব। বন্ধুরা, 1 মিনিট হয়ে গিয়েছে। এখন লবণ হলুদ দিয়ে মেখে রাখা বাঁধাকপিগুলো এখন এর মধ্যে দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নিব। আমি কিছু গুঁড়া মশলা এখন এর মধ্যে অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচ গুঁড়ো, 1/2 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1/2 চা চামচ জিরা গুঁড়ো, 1/4 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। উপকরণগুলো মিশানো হয়ে গিয়েছে। এখন আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি 2 মিনিট পরে ফিরে আসলাম। একটু নেড়ে চেড়ে নিব। বন্ধুরা, আমি এখানে আদা পেস্ট দিতে ভুলে গিয়েছিলাম। আমি এখানে 1 চা চামচ পরিমাণ আদা পেস্ট দিয়ে দিচ্ছি। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আবার 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি 2 মিনিট পর ঢাকনা খুলছি। আবার একটু নেড়ে চেড়ে দিব। এখন 1
চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া নিয়েছি, সেটাও এখন এর মধ্যে দিয়ে দিব। বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নিব। আমি আবারও 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2 মিনিট পরে ফিরে আসলাম। আবার একটু নেড়ে চেড়ে নিব। এবার সিদ্ধ করে রাখা মসুর ডালটা এর মধ্যে এখন দিয়ে দিব। এবার ডাল ও বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নিব। এবার আমি বাটিটা ধুয়ে পানি দিয়ে দিব। আমি মোট 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা ডালে যে রকম পাতলা বা ঘন রাখতে চান সেই অনুযায়ী পানি ব্যবহার করবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি বলক ওঠা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ডালের বলক উঠে এসেছে। আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, এখন এর মধ্যে এই পরিমাণ ধনেপাতা কুচি নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আবারও 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি 2 মিনিট পর ঢাকনাটা খুলছি। আমার সবজির ডাল অর্থাৎ বাঁধাকপি দিয়ে মসুর ডাল রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন পরিবেশনের জন্য নামিয়ে নিব। বন্ধুরা, বাঁধাকপি দিয়ে মসুর ডাল বা সবজি ডাল পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা রুটি, পরোটা, পুরি বা গরম ভাতের সাথে এই ডাল পরিবেশন করতে পারেন। আবার যারা ডায়েট করেন তারা ডায়েট ফুড হিসাবেও এটা খেতে পারেন। পরিবারের সবাই খুব পছন্দ করবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।